সেচের মাধ্যমে পানি উত্তোলন করার পরে দেখি যে ব্রিজের গোড়ায় অনেক বড় ফাটল। 20,000 টাকা কন্টাকে 2টা লোক ভাড়া করে নিয়ে আসা এটা মেরামত করার জন্য চেষ্টা করছিল। নির্মাণ শেষ হওয়ার আগে ঝুঁকিতে পড়ল সেতু। পিলারে ফাটল দেখা দেয় সেতুর মান নিয়ে জনমনে উঠেছে প্রশ্ন। সিরাজগঞ্জের বেলকুচির ভাঙাবাড়ি ইউনিয়ন সহ আশপাশের অন্তত 15টি গ্রামের কয়েক লাখ মানুষের যাতায়াতের সুবিধার জন্য চরজোকনালা এলাকায় হুড়াসাগর নদীর উপর সেতু নির্মাণ শুরু করে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। সম্প্রতি নদীর পানি কমে যাওয়ায় সেতুর পিলারের নিচের অংশ জেগে উঠলে একটি পিলারের চারপাশে বড় ধরনের ফাটল দেখা যায়। ঠিকাদারের কাজে অনিয়মের কারণে এমন পরিস্থিতি হয়েছে বলে অভিযোগ এলাকাবাসীর। 8-10 ইঞ্চি গ্যাপ হয়ে গেছে, তো এটা আমরা ধরতে পারতাম না যদি পানি না শুকাইতে পারতাম। খালি শিক আছে, রড বাড়ায় রয়েছে, কিন্তু ওর সাথে কোনো সিমেন্ট নাই। ভাঙ্গা মানুষ পড়িয়া মরিয়া যাব না, আর কোনো নিশ্চয়তাই আছে। ঝুঁকিপূর্ণ কোনো কাজ ঘটে, এলাকার কোনো ক্ষয়ক্ষতি হয়, এর দায়টা নেবে কে? দীর্ঘদিতে কাজ করতেছে এবং কাজের অনেক গাফিলতি আছে। এই দুর্নীতির কারণে এই ব্রিজের এই হাল। ঠিকাদারের গাফিলতি আছে, যার কারণে এটা হয়েছে। এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে, সাথে ডিসকাউন্ট কুপন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। এদিকে রাতের অন্ধকারে কৌশলে দুজন মিস্ত্রিকে পাঠিয়ে সিমেন্ট ও বালু দিয়ে ফাটল ভরাট করেন ঠিকাদার। স্থানীয়রা চোর ভেবে ওই দুজনকে আটক করে। 20,000 টাকার বিনিময়ে সিমেন্ট ও বালি দিয়ে তাদের নিয়োগ করা হয় বলে স্বীকার করেন তারা। কাম আছে ব্রিজে জোড়া তাহলে 5 মিনিট কাম লাগবে, 5 মিনিট লাগবে, তোরা কামটা করে দিয়া। হ্যাঁ কইছে তোরা কইরা আমরা টাকা দিব। তো নাম হইল শাহজাহান আর হইল আপনার এই কন্ডাক্টর। এদিকে বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করে সেতুর পিলারের ত্রুটির অংশ মেরামত করা হবে বলে জানিয়েছে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। কনস্ট্রাকশন ত্রুটি এটা আমি দেখেছি, আমি দেখে এটা উদ্বোধন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। এই বিষয়ে যারা ত্রুটি সারানোর যারা এক্সপার্ট তাদের সাথে কথা বলা হয়েছে অলরেডি, আমরা চিঠিপত্র দিয়েছি। এটা শীঘ্রই হলো যে ত্রুটি মুক্ত করে দেওয়া হবে। হুড়াসাগর নদীর ওপর প্রায় 3 বছর ধরে সেতুটি নির্মাণ কাজ করছে ঠিকাদারি প্রতিষ্ঠান বসুন্ধরা ও সাগর কনস্ট্রাকশন জেবি কোম্পানি। রিঙ্কু কুন্ডু, সময় সংবাদ, সিরাজগঞ্জ।